ওই যে যেই পানি জল খায় গুলায়া কয় না, আমার মাইয়ার হইল সেই অবস্থা। মাছ দেখা যেই বিড়াল নাক সিটকান, এই চচ্চড়ি দেখা সেই বিড়ালি আবার ছোক ছোক করে। বাজার দিয়া কত্তায় 10 টাকা রানছে এই মিশানি মাছ। এই যে এখন কোটা বাটার ঝামেলা, কত্তায় ভয় কয় গিন্নি রাঁধলে রান্ধো, না হলে ফেলাও। এই একদলা মাছের এমন চচ্চড়ি রান্ধুম, এক পদে এক থাল ভাত সাবার হইব। আগে এই তরকারি গুলা বানায় নিছি, এই বেগুন আলু পেঁয়াজ কলি সিম, এতেই দিয়া দিমু কোটা বাটা মাছগুলা, দিমু আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, গুঁড়া মশলায় জিরা হলুদ মরিচ গুঁড়া, আর দিমু স্বাদ মতো লবণ, কাঁচা তেল দিয়ে আচ্ছা কইরা মাইখা নিমু। এমন মাংসের মতোই মাইখা নাইখা নিলাম। এবার সর্ষের তেলে কালো জিরা পেঁয়াজ ফোড়ন দিমু। ওই ফোড়ন মানে পেঁয়াজটারে ভাজা ভাজা হইলে দিয়া দিমু একখান টমেটো কাটা। পেঁয়াজটা হালকা মজলে দিয়া দিমু মাখানো তরকারিটা। সবজি পাতি দেখতেই এককারি লাগদাছে, বেগুন পেঁয়াজ কলি চোখের নিমিশেই তো মজ্জা যাইব। তবে বিশ্বাস করো আর নাই করো, এই 1-2 খানি চুনা মাছেরই যা ঘ্রাণ বাইরেছিল, একেবারে টাটকা যে। ওপর দিয়া খেতে দইনা পাতা কুচায় দিলাম ছড়ায়া। হওয়া মাত্রই ওপর দিয়া নাক সিটকানি বিড়ালটা নিয়ে নিল চমাইরা। কইলাম ভাত দিয়া মাইখা খাওয়াই, সে তো গরম গরম খায়াই উসপাস করতেছে, তোমরাও খায়া জানাইও।